ওয়াও বন্ধুরা, আজকে তোমাদেরকে কিছু অসাধারণ কার দেখাবো। প্রথমে একটি টয় ভ্যাকুয়াম কার। ওয়াও বন্ধুরা, দেখো কত সুন্দর একটি কার। অসাধারণ আরেকটি টয় কার। এই টয় কারটিকে আমাদের কালেক্টিং বক্সে আমরা এখন রেখে দেব। এখন আরেকটি অসাধারণ কার দেখবো। দেখো কত সুন্দর আরেকটি টয় কার। ওয়াও, কারটি কিন্তু অসাধারণ। সেই কারটিকে আমাদের কালেক্টিং বক্সে রেখে দেব। এরপর আরেকটি কার দেখো, কত সুন্দর একটি কার। ওয়াও, আরেকটি অসাধারণ টয় কার। সো দেখতেই পারছো বন্ধুরা, অসাধারণ কারটি দেখবো। এইটা হলো ভেকু কার। ওয়াও, অসাধারণ একটি ভেকু কার। দেখো বন্ধুরা, কত সুন্দরভাবে ভেকু কাটছি। দেখো আরেকটি অসাধারণ হলুদ কালারের প্রিমিয়াম কোয়ালিটির সুন্দর একটি কার। ওয়াও বন্ধুরা, অসাধারণ একটি ভেকু টয় কার। সেই কারটিকে আমাদের কালেক্টিং বক্সে আমরা রেখে দেব। এরপর আমরা দেখব মোবিল টানা একটি টয় কার। ওয়াও বন্ধুরা, প্রিমিয়াম কোয়ালিটির হলুদ কালারের অসাধারণ একটি টয় কার। এরপর আমরা দেখব অসাধারণ একটি বাইক। ওয়াও বন্ধুরা, প্রিমিয়াম কোয়ালিটির অসাধারণ একটি সুন্দর একটি বাইক। এই বাইকটিকেও আমাদের কালেক্টিং বক্সে আমরা রেখে দেব। ওয়াও বন্ধুরা, আরেকটি অসাধারণ ভেকু টয় কার। প্রিমিয়াম কোয়ালিটির হলুদ কালারের সুন্দর একটি কার। এই কারটিকেও আমাদের কালেক্টিং বক্সে আমরা রেখে দেব। এরপরে আমরা দেখব, ওয়াও বন্ধুরা, দেখো কত সুন্দর একটি হলুদ কালারের আরো একটি অসাধারণ একটি টয় কার। এই কারটিকেও আমাদের কালেক্টিং বক্সে আমরা রেখে দেব। দেখবো অসাধারণ একটি টয় ট্রাক। ওয়াও বন্ধুরা, দেখো কত সুন্দর একটি টয় ট্রাক। তো টয় ট্রাকের ভিতর কিন্তু অসাধারণ কিছু খেলনাও রয়েছে। তো এই টয় ট্রাকটিকে আমাদের কালেক্টিং বক্সে আমরা রেখে দেব। ওয়াও বন্ধুরা, আরেকটি মোবিল টয় ট্রাক। দেখো প্রিমিয়াম কোয়ালিটির হলুদ কালারের অসাধারণ একটি টয় ট্রাক। তো এই টয় ট্রাকটিকেও আমাদের কালেক্টিং বক্সে আমরা রেখে দেবো। দেখো কত সুন্দরভাবে এটাকে ঘোরানো যাচ্ছে। ওয়াও বন্ধুরা, একই সাথে দুইটি টয় ট্রাক, অসাধারণ প্রিমিয়াম কোয়ালিটির টয় ট্রাক। যদি তোমাদের এই টয় ট্রাকটি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারো। দেখো সবচাইতে বিগ একটি টয় কার, প্রিমিয়াম কোয়ালিটির অসাধারণ একটি টয় কার। সেই কারটিকে আমাদের কালেক্টিং বক্সে আমরা রেখে দেব। ওয়াও বন্ধুরা, অসাধারণ একটি লাল কালারের প্রিমিয়াম কোয়ালিটির আরেকটি কার। ওয়াও দেখো কত সুন্দর লাগছে কারটিকে।